আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে ভিডিওটা নিয়ে এসেছি, সেটা হচ্ছে চাইনিজ ফোন আইটিএল। তো ফোনটার সমস্যা হয়েছে মাইক্রোফোনের সমস্যা। তো আমি কথা শুনি আর একজন কথা শুনতে পাই না। তো আরেকজনের কথা শুনতে পাই, কিন্তু সাথে এক্সট্রা সাউন্ড আছে, বউ সাউন্ড বা সাউন্ড, যে যেরকমভাবে বলেন সেরকম। তো আমি সেটা একটু কথা বলে দেখবো যে আসলে কি সমস্যাটা আছে কি না। তো আমার নাম্বারে ফোন দিয়ে দেখছি যে সমস্যাটা এখনও আছে কি না। আমার নাম্বারে ফোন দিয়ে আমি দেখি যে সমস্যাটা এখনও রয়েছে কিনা। সমস্যাটা দেখছেন তো, এই তো সমস্যা। তো চলুন দেখা যাক আমরা এই সমস্যাটা কীভাবে সমাধান করব। তো প্রথমে আমরা মাইক্রোফোনটা চেক করব। অবশ্য আমি মাইক্রোফোনের আগে লাগাই দিছি অবশ্য। এই সমস্যার জন্য সাধারণত মাইক্রোফোনের সমস্যা হয় না, অনেকগুলো দেখা যায় পানিতে পড়ার কারণে এরকম হয়। তো ওইগুলো মাইক্রোফোন চেঞ্জ করলে হয়। যেগুলো বোর্ডের থেকে সমস্যা হয় সেগুলো মনে করেন যে আপনার ভিতরে লাইনগুলো চেক করতে হবে। তো মাপ ইয়েতে দেখা যাবে যে আপনার মাইক্রোফোনের মাপটা দেখা যায় যে মান আছে, তবুও মনে করেন যে আপনার এক্সট্রা সাউন্ড। তো এখন এই সব কাজটা করতে হলে আপনার এই লাইন দিয়ে এগিয়ে যেতে হবে সামনে, যে পার্টসগুলো মাইক্রোফোনের যের মাধ্যমে কাজ করা হয়েছে মাইক্রোফোন লাইনগুলো। তো আমার এই লাইনগুলোর ভিতর দিয়ে যেতে হবে। এখন কত, এর জন্য আমার এই সিম বেসটা খুলতে হবে। তো একটু সিম বেসটা খুলে আমি আপনাদের দেখাবো এই সমস্যাটা কোথা থেকে হয়। সাইন আপ করে না। করে না।
করেন। ভিডিওটা করেন। সিনডেক্সটা আমি আমার মতো করে আমি উঠালাম। তো এখন আমরা এই লাইনটা দেখবো কোন দিকে আছে। এর জন্য অনেকে অনেক সময় সিপি পর্যন্ত চেঞ্জ করেন। তো সে কারণে আমার এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম যে এই সমস্যাগুলো সাধারণত হয়। আপনি ই করেন। তো এই যে লাইনটা যে দেখতে পাচ্ছেন, মাইক্রোফোনের পজিটিভ এবং নেগেটিভ, মাইক্রোফোনের পজিটিভ লাইন এবং নেগেটিভ লাইন। তো এই লাইনটা আসছে এখান থেকে, এইখানে আসলে আপনার মেন লাইনটা এখান থেকে বের হয়ে ডাইরেক্ট সিপির ভিতরে ঢুকছে। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে প্রথমত এই দুই সাইডের এটা হল পজিটিভের এই লাইনটা দেখা যাচ্ছে সরাসরি লাইনটা এসে এদিক দিয়ে এসে এখানে আসছে, এটা হলো পজিটিভের লাইনটা। আর নেগেটিভ লাইনটা এদিক দিয়ে এসে এখানে আসছে। তো দেখেন এই লাইনটা কিন্তু আপনার মূলত লাইন এসেছে এখান থেকে এটার ভিতর ঢুকে এখান থেকে এরকম আসছে। এই লাইনটা দেখেন এই সাইডে নেগেটিভের সাথে লাগানো আছে, এই সাইডে নেগেটিভের সাথে লাগানো আছে। তো আমি এখন কী করব, এই কম্পোনেন্ট দুটা আমি রিমুভ করে দিয়ে তারপর আমি দেখব এই কী অবস্থা। তো এটার জন্য ছোট কম্পোনেন্ট খেয়াল রাখতে হবে, সাইডটা অন্য কোনো লাইন যেন না নষ্ট হয়। সরাসরি আমি এটা রিমুভ করে দিলাম, এই দুটো। রিমুভ করে দেখব। মান আছে অবশ্য। তো এখন আমি সিম বেসটা লাগিয়ে একটা সিম উঠে মাইক্রোফোন লাগিয়ে চেক করব কি অবস্থা। শুধু সিম বেসের লাইনটা লাগিয়ে নেব। দেখবো এখান থেকে না হওয়ার পরে আমাদের যে কাজগুলো স্টেপ পরে সেভাবে আমরা কাজ করব। তো এটা দিয়ে আমি আগে প্রথমে চেক করব যে আসলে সমস্যাটা সমাধান হয়েছে কিনা। শুধু এর জন্য আমি শুধু সিম বেসের লাইনটা লাগাবো। তো লাইনটা লাগানোর পরে মাইক্রোফোন লাগানো হয়নি। মাইক্রোফোন আমি আগে যেটা ছিল সেটাই আবার লাগাবো।
সিটে লাগেনি। তো এখন আমরা আবার ট্রাই করব যে সমস্যাটার সমাধান হয়েছে কিনা। হ্যালো, দেখুন। হ্যালো, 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 কোনো সাউন্ড নেই, একদম ক্লিয়ার। তো আমরা এই ভিডিওর জন্য, এই কাজটার জন্য আমরা শুধু ওই কম্পোনেন্ট দুটা উঠে ফেললাম, রিমুভ করে দিলাম, তারপরেও একদম এটা ক্লিয়ার হলো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে পরে অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।